আগে তো ওইখানে একটা কাটা ঝোপ আছিল, এখন তাইলে গাছ আইলো কেমনে? সেই রাতে অন্ধকারে গাছটা হঠাৎ কাঁপতে কাঁপতে থেমে যায়। এটা বেরিয়েছে সেই জাদুর গাছের ফলের ভেতর থেকে। ও গাছরূপী আত্মা, যদি রানী কোথাও থাকেন তাহলে প্রকাশ হন। এই যে রমেশ, শুনছো নাকি রাজবাড়িতে নাকি একটা অদ্ভুত আম গাছ আছে? শুনছি। ওই গাছে নাকি সোনালি আম ধরে। ওই গাছের নিচে দাঁড়ালেই আমার মাথা ঠান্ডা হয়ে যায়। আগে তো ওইখানে একটা কাটা ঝোপ আছিল, এখন তাইলে গাছ আইলো কেমনে? জানি না, সবাই বলছে তাই শুনছি, নিজে কিছু দেখিনি। আমি আজকে স্বপ্নে দেখলাম গাছ আমারে কিছু কইতাছে। কি দেখেছিস স্বপ্নে? আবার কি ভুল বকছিস? গাছটা কথাও বলে, আর গাছটা হাইসা রাজকন্যার কথা বলে। তোর আজগুবি স্বপ্নের কথা বাদ দে, আমি এখন যাই। এই গাছটাকে আমি ছোটবেলা থেকেই নিজের বানিয়ে নিয়েছি। রাজকন্যা, আপনি ছাড়া কেউ এই গাছের ছায়ায় দাঁড়ায় না। গাছটা আমাকে চাপি বলে ডাকে, মাই যেন ও। গাছটা দেখতে এলাম, অনেক কিছুই তো শুনতে পাচ্ছি গাছটার সম্পর্কে। বাবা, তুমি আসায় গাছটা খুশি? পাতাগুলো কেমন ঝরছে? এই গাছ আর তোমার জন্ম একই দিনে, তা কি তোমার মনে আছে? আমার মাও হারিয়েছিলেন ওই দিন, গাছটা পেয়েছিলাম। এই পাতাগুলো ছুলে আমার বুকের ভিতর কেমন কম্পন করে। মায়ের শেষ চুরির গন্ধ এখনো পাই এই পাতায়। তোর মায়ের সবচেয়ে প্রিয় জায়গা ছিল এই বাগানটা। তাই তো গাছটা একা আমার নয়, মায়েরও ছিল। তুই যখন ছোট ছিলি তখন এই গাছটার পাশে এসে দাঁড়িয়েছিলি। হ্যাঁ বাবা, আমি কাঁদলে গাছটা কাঁপতো, পাতাগুলো ভিজে যেত। আমিও মাঝরাতে গাছটার দিকে দাঁড়িয়ে তোর মাকে ডাকতাম। তুমি কখনো এসব বলনি, আমি জানতাম না। তুই বড় হবি বলেই তো চুপ করে থাকতাম। গাছটা যেন আমাদের ভেতরের সব কিছু জেনে ফেলে। তোর মায়ের স্মৃতি, তোর কান্না আর আমার ভয় সবই আছে এই গাছের ভিতর। তাহলে মা কি এখানেই আছেন, গাছ হয়ে? হয়তো গাছটা তোর মায়ের আত্মার মতো আগলে রাখে তোকে। তবে আমি কখনো একা নই, তুমি, মা, গাছ সবাই আছে। চল মা, এখন তো অনেক বেলা হয়ে গেছে, এখন ঘরে চল। রোজ রাইতেই গাছের পাতা এমন ভাবে কাঁপে কেন? আজ গাছের নিচে কেমন হালকা সোনালি আলো দেখছি। আগে কখনো পাতার ফাঁকে এমন ঝিকিমিকি দেখি নাই আমি। তুমি জানো রানীমা শেষ কবে এখানে এসেছিলেন? মনে পড়ে, রাজকন্যা জন্মের রাতে উনি একাই এইখানে ছিলেন। সেই রাতে অন্ধকারে গাছটা হঠাৎ কাঁপতে কাঁপতে থেমে যায়। মহারাজ, আমাকে এই গাছটি পরীক্ষা করতে বলেছিলেন আপনি। হ্যাঁ, গাছটা নিয়ে অদ্ভুত অদ্ভুত সব কথা শুনতে পাচ্ছি। এই গাছে সাধারণ প্রাণ নেই, ভেতরে অনেক কিছু লুকানো আছে। না, কেউ গাছটাকে কাটবে না, এটা আমার মায়ের মতো। আমি কাটতে আসি নাই, সত্যিটা জানতে এসেছি রাজকন্যা। তাহলে গাছকে ব্যথা দিও না, ও কষ্ট পায়। পুরোহিত, যদি মন্ত্র পড়ে গাছের ইতিহাস জানানো যায় তবে জানাও। হ্যাঁ মহারাজ, কাল পূর্ণিমা রাতে এক বিশেষ যজ্ঞ করতে হবে। রাজকন্যা সারাদিন ধরে গাছটা মুছে দিয়েছে পরিষ্কার করে। আজ গাছ আমায় বলেছে আমি সব জানি চাপি। গাছ আবার কথা বলেছে আপনার সঙ্গে রাজকন্যা? না, ঠিক কথা না, কিন্তু মনে হলো মার মতো অনুভব করছি। ও গাছরূপী আত্মা, তুমি তো এই রাজ্যকে রক্ষা করছো, তুমি প্রকাশ হও। আরে আরে, গাছ তো কাঁপছে, পাতাগুলিও তো ঝরছে, মাঝখান থেকে ওটা কি বের হলো? এটা তো আম নয়, একটা সোনালি ফল, খুব গরম। সোনালি ফল? রানীমার আংটির মতো ঝিকমিক করে। ভেতরে কিছু আছে, গাছটা খুব গরম। সোনালি ফল? রানীমার আংটির মতো ঝিকমিক করে? সোনালি ফল? রানীমার আংটির মতো ঝিকমিক করে? ভেতরে কিছু আছে,
সাবধানে খুলতে হবে মহারাজ। আরে, এ তো রানীর হারানো আংটি। এটাই তো ছিল তার প্রিয় আংটি। তবে কি মা গাছের ভেতর থেকে কিছু বলছে আমাদের? চাপি, ভয় পাস না, আমি পাশে আছি। বাবা, শুনছো? আমাকে ডাকলো কেউ। এটা কোনো সাধারণ আম গাছ নয়। এই গাছটা যেন বড় হয়ে আমার মাথার উপর ছায়া দেয়। চাপি, আমার সোনা, ভয় পাস না, আমি এখানে। তুমি কে? গাছের পাতার ভেতর থেকে কথা বলছো? আমি তোর মা, গাছটার সঙ্গে বাঁধা আমার প্রাণ। মা, তুমি কোথায় ছিলে এতদিন? কেন ফিরে এলে না? আমার আত্মা গাছের সঙ্গে আছে তোকে রক্ষা করতে। তুমি কি গাছ হয়েছো মা? আমি কি সত্যি শুনছি? গাছই তো ছিল আমার শেষ আশ্রয় তোর জন্মের দিন। এই আংটিটা রানীর। আমি নিজ হাতে তাকে পরিয়ে দিয়েছিলাম। এটা বেরিয়েছে সেই জাদুর গাছের ফলের ভেতর থেকে। আমার মনে পড়ে রানীমা শেষবার এই আংটিটি পরেছিলেন। আমি স্বপ্নে মাকে দেখেছি, তিনি আমায় ডাকছিলেন। যদি এটা সত্যিই হয়, তবে তো এই গাছটা আমাদের রক্ষাকারী। তাহলে এই গাছ আর রাজকন্যা একসাথেই বাঁধা। আমি চাই গাছটাকে কেউ কষ্ট না দিক। আর এই যে রমেশ, শুনছিস গাছ থেকে নাকি রানীর চিহ্ন বাইরেছে? কি বলিস? ওইটা তো তাহলে শুধু গাছ না, অনেক কিছু। আমরা সবাই জানতাম গাছটা আলাদা, এখন তো প্রমাণও মিলল। আমি তো অনেক আগেই গাছরে স্বপ্নে কইতে দেখছিলাম। রাজকন্যার কথা সে বারবারই বলতেছিল। গাছটা যেন আমাদের রানীমা হয়ে গেছে। ওই গাছ তো রক্ষা করতেই হইব, ওইটা তো আমগো রাজ্যের আশীর্বাদ। তুমি শুধু আমার বন্ধু না, আমার মা, আমার ভরসা। তোর চোখে তোর মায়ের হাসি দেখতে পাই, আর তোর গলায় মায়ের কণ্ঠ শুনি। এই গাছ আমার জন্মের দিনে এসেছে, আজ আমার হৃদয়ের অংশ। এই গাছ এখানেই থাক। ভাই রে, এই আম গাছটা সত্যি অলৌকিক, মাথা একদম ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, বাচ্চার জ্বর ছিল 3 দিন, গা শুইয়াই সাইরা গেল। আমি চোখে কিছু দেখতে পেতাম না, এখন সব ঝকঝকে। বুঝলি, এইটা হইল রাজকন্যার জাদুর আম গাছ। ঠিক কথাই। হ্যাঁ, রাজকন্যার জাদুর আম গাছ বলেই তো রাজ্য বেঁচে আছে। গাছ তো শুধু না, এক একটা আম যেন স্বপ্ন দেখায়। রাজকন্যার মায়ের আত্মা আছে, সবাই এখন বিশ্বাস করে। ও, আমরা যতদিন বাঁচমু গাছটারে পাহারা দিমু। আজ তো গাছ থেকে হালকা আলো বেরিয়েছিল, তোমরা কি সেটা দেখেছো? আমি তো রাইতে পাহারায় ছিলাম, দেখলাম গাছ নিজে নিজে কাঁদতাছিল। আমি তো পাতার নিচে বসে থাকতে পারি না, এখন গা শিউরে ওঠে। গাছ আমার সাথে কথা বলে, আজ বলেছে ভয় নেই চাপি। এই গাছ শুধু গাছ নয়, এটা রাজকন্যার রক্তের মতো বাঁধা। এই গাছ আমার হারানো রানীকে ফেরত দিয়েছে। এই রাজ্য জুড়ে তো সবাই একটা কথাই কইতাছে, এটা নাকি রাজকন্যার জাদুর আম গাছ। আমি তো শুনেছি গাছের কথা সবাই জানে। আমিও পুকুর পাড়ে এক শিশুকে বলতে শুনলাম, রাজকন্যা জাদুর আম গাছ। ওরা সবাই বিশ্বাস করে আমি আর গাছ একসাথে আছি। তুই আর এই গাছ একসাথেই রক্ষা করবি এই রাজ্যকে। মার ভালোবাসা দিয়ে বড় হয়েছি গাছ, সেই ভালোবাসার শরীর। তবে বলি, এবার রাজ্য জুড়ে উৎসব হোক, রাজকন্যা জাদুর আম গাছের উৎসব। সবাই যদি ভালোবাসি, গাছ কখনোই একা হবে না। আমি ঘোষণা করছি, রাজ্য জুড়ে শুরু হবে জাদুর আম গাছের উৎসব। এই উৎসব শুধু গাছের নয়, বরং মায়ের স্মৃতির উৎসব। আমি নিজে গাছের চারিদিক সোনালি ফুলে সাজাবো। সব রাস্তায় তোরণ হইব, তাতে লেখা থাকবো রাজকন্যার আশীর্বাদ। আর সবার মুখে থাকবে একই কথা, রাজকন্যা জাদুর আম গাছ। আমি এবার আমার মায়ের নাম লেখা দিমু গাছের পাতায়। হ, আমরা সন্ধ্যায় গাছের চারদিকে প্রদীপ জ্বালামু। মেয়েরা গাছের নিচে নাচবে,
গানে গানে রাজকন্যার নাম। এই উৎসব খালি রাজদের না, হৃদয়ের। এই উৎসব মানেই গাছ, রাজকন্যার মায়ের গল্প। রাজকন্যার জাদুর আম গাছ, রাজ রক্ষা করুক এই গাছ। ও গাছরূপী আত্মা, যদি রানী কোথাও থাকেন তাহলে প্রকাশ হন। মা, তুমি কথা দিয়েছিলে আমার পাশে থাকবে, এখনো আছো। গাছ আর শান্ত, কোনো শব্দ কোনো আলো নেই কেন? হয়তো গাছ চুপ করে মার মতোই আমাদের দেখছে। তুমি ফেললে না মা, শুধু চিহ্ন রেখেই চলে গেলে। রাত ভোর তো গাছ পাহারা দিলাম, কিন্তু কোনো আভাসও পাইলাম না। আমি এতটা আশা করেছিলাম মা, হয়তো একবার ফিরবে। সব কিছু পাওয়া যায় না, কিছু কিছু ভালোবাসা রয়ে যায় গাছে। রাজকন্যা, আপনি গাছকে ভালোবাসেন বলেই গাছ আপনার সঙ্গে কথা বলে। আমি আমার মাকে পেলাম না, তবে গাছ এখন আমার মা। রাজকন্যার জাদুর আম গাছ আমাদের আশীর্বাদ হয়ে থাকুক। তুমি চুপ করে আছো কেন মা? আমি এখনো শুনতে পাই। চাবি, সময় এসেছে, তুই রাজ্যকে আলো দেখাবি। কে তুমি? মা না অন্য কেউ? তোর রক্তে আছে আগুন, ভালোবাসা আর আশীর্বাদ। আমি কিছু পারি না, আমি তো শুধু একটা সাধারণ মেয়ে। তুই শুধু মেয়ে নস, তুই রাজকন্যা, তোকে পথ দেখাতে হবে। আমি কি সত্যিই পারবো? তোমরা সবাই যা বলো। গাছ আবার কথা বলছে, কিছু একটা আসছে আমাদের দিকে। গাছ বলেছে রাজকন্যা আলো দেখাবে, সময় এসে গেছে। মহারাজ, রাজকন্যা কি রাজ্য চালাইবো? আমি তো তা জানি না, তবে গাছ যা বলছে তা তো মিথ্যা নয়। তুমি বলেছো আমি পারবো, তবে কিভাবে শুরু করব? তুই শুরু করবি বিশ্বাস দিয়ে, ভালোবাসা দিয়েই তুই রাজ্য চলবে। আমার মধ্যে যদি সত্যিই শক্তি থাকে, আমি সেটা দেখাবো। তুই শুধু রাজকন্যা নোস, তুই ভবিষ্যতের রক্ষা, আশার আলো। তবে আজ থেকে আমিও এই রাজ রক্ষার শপথ নিলাম। আজ আমি একটা মাত্র ঘোষণা দিতে চাই রাজ্যের সকলকে। বলো রাজকন্যা, আমি শুধু গর্বিত নয়, কৃতজ্ঞ। রাজ্য আমি চালাবো না, আমি শুধু আগলে রাখবো সবাইকে। রাজ্য চালাবে না? তবে আমি রাজ্যের মা হব, মায়া দিয়ে রাজ্যকে জড়াবো। তুমি সত্যিই একজন আশীর্বাদ, মায়ের উত্তরসূরি। রাজকন্যার জাদুর আম গাছ, রাজ্যের আশার ছায়া। রাজকন্যার জাদুর আম গাছ, রাজ্যের আশার ছায়া। রাজকন্যার জাদুর আম গাছ, রাজ্যের আশার ছায়া। মা, আজ সব পেয়েছি, শুধু তোমার কণ্ঠ পাইনি। তুমি যদি থেকেও না থাকো, তবু আছো আমার প্রতিটি নিঃশ্বাসে। ওই পাতাটার রং রানীর প্রিয় রং, মনে পড়ে রাজকন্যা? মনে পড়ে, মা বলতেন ভালোবাসা পাতার মতো, পড়ে না, জড়িয়ে থাকে। আকাশে যেন গাছের ছায়া ফুইটা উঠতাছে। সন্ধ্যার বাতাসে আজ রানীমার গলার সুর শোনা যায়।